হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? জ্যান্ত মাছ, ঠিক আছে, জ্যান্ত মাছ। পুকুর থেকে মাত্র ধরা হইলো, এই জন্য সে লাফাচ্ছে নিচে নামার জন্য, ঠিক আছে। বাধা পাইলে অটোমেটিকলি ব্যাক করবে। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি দেখবেন ভাই আমাকে? ভাই আজকে আমি একদম আনকমন কিছু খেলনা নিয়ে আসছি ছোট বাচ্চাদের জন্য। অনেক গার্জিয়ান আছে যারা সময়ের অভাবে বাচ্চার জন্য খেলনা কিনে দিতে পারতেছেন না, একটা বিশ্বস্ত একটা শপ পাচ্ছেন না যে কোথা থেকে কিনবেন, যেখান থেকে, কারণ এখন তো মনে করেন যে প্রতারণা হচ্ছে। তো আল্লাহর মতে আমার এখান থেকে যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই মানসম্মত প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর যারা প্রবাসে আছেন দেশের বাইরে অথবা দেশের মধ্যে অনেকে আছেন যারা আসতে পারতেছেন আমাদের এখানে, তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল দেখে এখান থেকে আপনারা যে প্রোডাক্টগুলি অর্ডার করবেন আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছায় পৌঁছায় দিব, ঠিক আছে। শপে আসতে চাই, শপের লোকেশনটা হচ্ছে কি হাতিরপুল ইস্টার্ন প্লাজা জুনিয়র পার্ক 1/37 নম্বর শপ। তো এখানে আসলে আপনারা আমাদের এখানে তো আজকে কিছু খেলনা দেখাবো, আমাদের পুরোটাই কিন্তু খেলনা শপ, হিউজ পরিমাণ খেলনা কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আমি ছোট বেবিদের যেগুলো খেলনা আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, ঠিক আছে। ওকে তানভীর ভাই, শুরুতে কোনো দেখাবেন আমাকে? হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? এটা কিন্তু খুবই মজার এবং আপনার বিশেষ করে আপনার বাচ্চার এই যে দেখেন, এটা 100টার মতো সাউন্ড হবে। আচ্ছা, ঠিক আছে, চেঞ্জ হবে। ওকে, আছে জিনিসটা কি? এটা ক্যাকটাস, ডান্সিং ক্যাকটাস, ঠিক আছে। এটা সম্পূর্ণ রিচার্জেবল। আচ্ছা, কোনো ব্যাটারি লাগবে না, কারেন্টে চার্জ দিয়ে চলবে। বিশেষ করে যাদের বয়স 6 মাস থেকে 3 বছর পর্যন্ত, আমি মনে করি তাদের জন্য এই খেলনাটা খুবই সুইটেবল। কারণ হচ্ছে তারা মাত্র কথা বলা শিখে, উ আ করে, যে শব্দটাই করবে ও সামনে দিয়ে যদি এটা রেখে দেন তাহলে কিন্তু সে কথা বলার যে উৎসাহটা সেটা কিন্তু আরো বেশি পাবে। ট্রাই করি আমরা, দেখি। জি, আমি এটা তো একটা দেখাইলাম, তারপরে যে আরেকটা দেখাই ডোনাল্ড ডাক। দুইটা সেম ফাংশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। দেখছেন, এটাও কিন্তু খুব মজার, আপনি যা বলবেন তা রিপিট করবে। খুবই অসাধারণ। প্লাস হচ্ছে গিয়ে আপনার ইচ্ছে মতো মিউজিক শুনতে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন মিউজিকগুলো দেখাই আমি। সুন্দর, অনেক সুন্দর, খুব ফানি মিউজিক, মানে বাচ্চা অনেক মজা পাবে। হ্যাঁ, এটা মানে বাচ্চার সাথে খেলা করবে, সোজা কথা। আপনার যদি কেউ বাচ্চার সামনে নাও থাকেন, এটা দিয়ে কিন্তু বাচ্চা বিনোদন পাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন আছে, অনেক মিউজিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবচেয়ে মজার জিনিস হচ্ছে কোনো ব্যাটারি লাগবে না, সম্পূর্ণ চার্জ দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর দুইটা ক্যারেক্টার পেয়ে যাবেন। ডান্সিং ক্যাকটাস যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে 900 টাকা, আর যারা আমাদের ডোনাল্ড ডাকটা নেবেন তাদের প্রাইস হচ্ছে 1000 টাকা। তো সাইজে একটু 19-20 আছে, তারপর যার যেটা পছন্দ হয় আশা করি এটা নিতে পারবেন আমাদের কাছে। এরপরে দেখাবো, মনে করেন ছোট বাচ্চা যখন বসতে শিখে, 1 বছর 3 বছর বাচ্চা বয়স পর্যন্ত, তখন এটা কিন্তু খুব ফানি। এটাও সামনে রেখে দিবেন, দেখেন চাপ দিলে খুব সুন্দর এই যে ড্রামসের সাউন্ড হবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা পিয়ানো, হ্যাঁ পিয়ানো সিস্টেম, পিয়ানো প্লাস হচ্ছে এখানে বেবি সাউন্ড, ঠিক আছে। এই যে দেখেন কান্না, হাসি, ঠিক আছে, এবং সুইট, এবং সাউন্ডগুলো চেঞ্জ হবে। এখানে চাপ দিলাম, ফাংশন চেঞ্জ, দেখেন অটোমেটিক মিউজিক, ঠিক আছে। ওকে, ঠিক আছে, ড্রাম। আবার এই যে দেখেন অটো সাউন্ড, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সাউন্ডগুলো কিন্তু খুব মিষ্টি, ঠিক আছে, খুব মজা পাবে। যারা এই টাইপের খেলনা নিতে চান তারা অবশ্যই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। এটা প্রাইস কেমন পড়বে? এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র 850 টাকা, ঠিক আছে। আর 3টা পেন্সিল ব্যাটারি দিয়ে কিন্তু জিনিসটা চলবে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখাবো আপনার বাসায় কিন্তু অনেক বাচ্চা আছে যারা মোবাইল নিয়ে টানাটানি করে, তাদের জন্য কিন্তু এটা, ঠিক আছে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, ঠিক আছে। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর, অনেকগুলো অপশন আছে, মাত্র 350 টাকা, ঠিক আছে। 350 টাকা, এবং এটা হচ্ছে কি আপনার সফট, চোখে টোখে লাগবে না, 300 টাকায় মোবাইল, বুঝতে পারছেন? 350 টাকায় মোবাইল, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু। তারপরে খুব সুন্দর একটা ফিশ আছে, এটা সম্পূর্ণ সফট, ছোট বেবিরা যখন বসে থাকে, হ্যাঁ সম্পূর্ণ সফট, রুই মাছ। দেখেন এটা অনেকগুলা ক্যারেক্টারে কিন্তু আমাদের কাছে পাবেন, কোনো ব্যাটারি কিন্তু হবে না, চার্জ দিয়ে। ভিতরে যেখানে ডিম থাকার কথা সেখানে কিন্তু রিচার্জেবল ব্যাটারি আছে, ঠিক আছে। খুবই ইন্টারেস্টিং। এবং এটা আমি আপনাদেরকে দেখাই, এই যে চার্জ অন করে ছেড়ে দিলাম, এই যে দেখেন মাছটা কিন্তু সুন্দর কিন্তু লাফাবে, খুব সুন্দর লাফাবে, ও বাচ্চা ধরতে যাবে এটা, আর এটা ব্যথা পাবে না, ঠিক আছে। খুব ইন্টারেস্টিং, একদম জ্যান্ত মাছ, ঠিক আছে, জ্যান্ত মাছ। পুকুর থেকে মাত্র ধরা হইলো, এই জন্য সে লাফাচ্ছে নিচে নামার জন্য, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। 450 টাকা, 450, সম্পূর্ণ রিচার্জেবল, কারেন্টে চার্জ দিয়ে। এটা কি আপনি পিস হিসেবে পিস হিসাবে 450 টাকা পিস, রুই মাছের বড় সাইজের, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কেজি না, এবং একদম সম্পূর্ণ আপনার দেশীয়
প্রিয় মানে আমাদের নদীর মাছ, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা 450 টাকা কেজি কিন্তু না, পিস হিসাবে। তারপরে বড় আছে। তারপরে দেখাবো, দেখেন একদম চায়না থেকে আগত খুব সুন্দর একটা ফিশ। এটা ভিতরে কিন্তু সব কলকবজা সব নড়তেছে, দেখেন আপনারা, আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন ভিতরে খুব সুন্দর, দেখেন সব নড়তেছে, প্লাস হচ্ছে কি আপনারা জানেন চোখটাও কিন্তু নড়তেছে, ঠিক আছে? এবং এটা এত সুন্দর চলে, আমি আপনাদেরকে দেখাই কেমনে চলে এটা। ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা একটু এটা চালিয়ে দেখাবো যে জিনিসটা কত সুন্দর। এই দেখেন মাছ দৌড়ায় ভাই, স্পিড বাইরে গেছে, হঠাৎ করে একটু স্লো হয়, আবার হঠাৎ করে একটু ফাস্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর, অনেক কুদা, খুব সুন্দর, ঠিক আছে? ভিতরে সব দেখা যায়, কিন্তু ভিতরে সব দেখা যাচ্ছে। এই কিন্তু মিউজিক চেঞ্জ হয়, আচ্ছা মিউজিক চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা ছোট বেবিদের জন্য নিতে পারেন, খুব মজা পাবে, আনকমন জিনিস। এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। 800 টাকা, খুব স্মার্ট। তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর একটা বাস, ব্যাটারি সিস্টেম একটা বাস। এটাও সুন্দর, ওই ফিশের মতোই, ভিতরে সব নড়বে, মিউজিক হবে, চলবে। এটাও আমি আপনাদেরকে চালা দেখাই, এটা কত সুন্দর চলে, দেখেন এটা খুব সুন্দর ঘুরতেছে, হ্যাঁ, প্লাস চলবে, ঠিক আছে? বাধা পাইলে অটোমেটিক্যালি ব্যাক করবে, ওকে, ঠিক আছে? অনেক সুন্দর, কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রাইস কেমন পড়বে? এগুলো হচ্ছে কি আপনাদের জন্য ফিক্স রাখা যাবে 850 টাকা। জি জি। আর এটা সব দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে কি আপনার এটা সাজটা এমন, মানে বাচ্চা আশ্রয় দিলেও সহজে এটা নষ্ট হবে না, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু মানে লাইট তো অনেক ওয়েট, কিন্তু এটা অনেক হেভি, এটা পেন্সিল ব্যাটারি দিয়ে চলবে, হ্যাঁ পেন্সিল ব্যাটারি দিয়ে চলবে। তারপরে দেখাবো আপনাদেরকে একটা ট্রেন, ওকে, এটা খুব সুন্দর, ঠিক আছে? ওকে, এই দেখেন কত সুন্দর চলে, ওরে হ্যাঁ, লাইটিং পুরো সুন্দর, কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার। ওকে, ঠিক আছে, সুন্দর। এটা প্রাইস কি? এটা দিয়ে কিন্তু আপনি কিশোরগঞ্জ যেতে পারবেন, আপনার বাড়ি তো ভাই কিশোরগঞ্জ, ঠিক না? আপনি কিশোরগঞ্জ যেতে পারবেন, ঠিক আছে? খুব মজার জিনিস। এটা প্রাইস পড়বে আপনার সেম প্রাইস 850 টাকা ভাইয়া, 850 টাকা করে। ওকে, তারপরে দেখাবো আপনাদেরকে একটা গাড়ি, খুব চমৎকার একটা গাড়ি দেখাবো। এই যে দেখেন, এই প্রাইভেট কার, হ্যাঁ এটা প্রাইভেট কার। যারা প্রাইভেট কার পছন্দ করেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারে। এবং যখন চলে এগুলো কিন্তু ভিতরে সব নড়তে থাকে, দেখেন ভিতরে সব নড়তে থাকে, কল কত সব দেখা যায়, ঠিক আছে? এটা ইন্টারেস্টিংটাই হচ্ছে কি এগুলা। এর প্রাইস কত হলো? এটা প্রাইস হচ্ছে কি মাত্র 650 টাকা। মাত্র 650 এত সুন্দর প্রাইভেট কার, হ্যাঁ খুবই চমৎকার, বুঝতে পারছেন? 650 টাকায় প্রাইভেট কার। তারপর দেখাবো চমৎকার একটা মিউজিক্যাল কার। এটা খুব সুন্দর, ব্যাটারি দিয়ে চলবে, মিউজিক হবে, লাইট জ্বলবে, ঠিক আছে? পুলিশের মতো নাকি? হ্যাঁ, এটা হচ্ছে ম্যাকুইন। এটা যখন চলবে তখন আপনার যে চোখগুলো নড়বে, জিহ্বাটা বের করবে, দেখছেন? মানে সে ঘুরতেছে আর টেস্ট নিতেছে, ঠিক আছে? খুব চমৎকার। এটা প্রাইস তো পড়বে মাত্র 400 টাকা। 400 টাকা। 400 টাকা। এটার নাম কি বলে? এটা মিনিয়ন্স, ডান্সিং মিনিয়ন্স। এটা প্রাইস কত পড়বে? এটা মাত্র 650 টাকা। 650 টাকা, 650, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আপনারা কিন্তু যেটা যেটা আমাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদেরকে এই মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হেলিকপ্টার, হ্যাঁ হেলিকপ্টারটাও দেখাই, খুব চমৎকার এটা। ওকে, যেগুলো পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের এই মোবাইল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা এগুলো আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। ওকে, ওয়াও, এটা বাধা পাবে, ব্যাক করে চলে আসবে, সুন্দর লাইটিং আছে, অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? 8GB লাইটও সুন্দর, কিন্তু রাতে আবার সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, আচ্ছা খুব চমৎকার। এবং এটা প্রাইসটাও কিন্তু অনেক কম। এটা কিন্তু মানে পাইলট আছে, এটা পাইলট আছে, পাইলট খুব সুন্দর, ফরেনার, একদম ফর্সা পাইলট, ঠিক আছে? অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। ওকে, যারা মূলত বাচ্চারা কি ড্রয়িং করতে পছন্দ করেন, যারা ড্রয়িং করতে পছন্দ করে, যাদের বয়স 2 থেকে 3 বছর, তারা কিন্তু এই ট্যাবটা ইউজ করতে পারেন। ট্যাবটা কিন্তু খুব চমৎকার একটা ট্যাব। এটা কিন্তু আপনার যে কোনো জিনিস আপনি যদি ড্রয়িং করেন, খুব সুন্দর করে কিন্তু আপনার এখানে ড্রয়িং করা যায়। দেখেন আপনার একদম স্মুথলি আমি একটা পাখি আঁকলাম, ঠিক আছে? ওকে, দেখেন কত সুন্দর একটা পাখি এঁকে ফেললাম। হ্যাঁ, এবং এটা চাপ যদি দেন অটোমেটিক্যালি মুছে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। যে কোনো লেখা মনে করেন যে আপনি এটার মধ্যে লিখতে পারবেন, ঠিক আছে? এই যে সুন্দর করে লিখতে পারবেন, সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চারা যখন লেখা শিখে তখন কিন্তু এটা কাজে লাগে, এবং এটা কোনো দাগ টাগ লাগবে না হাতে, জাস্ট এটার মধ্যে আঁকলেই হবে, ঠিক আছে? আচ্ছা, এটা চলবে কি চার্জ সিস্টেম আছে নাকি? এটা একটা ব্যাটারি লাগবে, চার্জ মানে চার্জ শেষ হয়ে গেলে ব্যাটারিটা আবার রিপ্লেস করা যায়, ঠিক আছে? এখান থেকে রিপ্লেস করা যায়। 2-3টা কালারে পাবেন এটা, আর সাইজটা বড়। এটা আমাদের প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য, যারা আমরা নরমালি আমরা 550 সেল করি, তো 500 টাকা রাখবো, ঠিক আছে? 500 টাকা রাখবো, 500 টাকা। এরপর দেখাবো একটা ডান্সিং রোবট, খুব সুন্দর, এটা ডান্স করবে, চলবে। রোবট ডান্স করে, ডান্সিং রোবট, মানে কি না, মানে এটা খুবই চমৎকার আছে না, অনেক সুন্দর। আচ্ছা, খুব সুন্দর চলবে, ডান্স করবে। ওকে, ওয়াও, ডান্সিং রোবট। এর প্রাইস কত হবে? এগুলি মাত্র 650 টাকা। 650 টাকা, এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের জুনিয়র পার্ক সবটাই হচ্ছে এক্সক্লুসিভ, সবসময় নতুন দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের ইউটিউবে জুনিয়র পার্ক লেখা যদি সার্চ দেন, আমাদের অনেক ভিডিও পাবেন, খেলনার অনেক ভিডিও পাবেন।
ও এটা কি রানী রানী? হ্যাঁ রানী। এটা মেয়ে বাচ্চাদের জন্য খুব সুইটেবল একটা খেলনা, ঠিক আছে? ডান্সার। হ্যাঁ এটা চলবে, মিউজিক হবে, প্লাস হচ্ছে পাখাটা ছড়ায় যাবে, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। 650 টাকা। ভাই এটা কি এটিএম বুথ নাকি ভাই? ভাই এটা হচ্ছে একটা বাস্তবে একটা এটিএম বুথ, আপনার ঘরের মধ্যে রাখতে পারবেন। নরমালি তো আপনার বাইরে না বেলরে বুথ দেখা যায় না, তো এটা নরমালি আপনার বাসার মধ্যে রাখতে পারবেন। এবং এটা খুব সুন্দর, যে টাকাগুলো দেখতেছেন, অনেক বাচ্চা আছে টাকা জমাইতে খুব পছন্দ করে, ঠিক আছে? অরিজিনাল টাকা দিয়ে? হ্যাঁ অনেক সময় দেখা গেছে অরিজিনাল টাকা ঘরের মধ্যে রাখছেন, কিন্তু তার আরেক ভাই নিয়ে খেয়ে ফেলছে টাকা। তো তারা কিন্তু এই বুথটা নিয়ে আপনার টাকাগুলো কিন্তু এটার মধ্যে রেখে আপনি কিন্তু লক করে রাখতে পারবেন, যেটা যে জমাবে টাকাটা সে ছাড়া অন্য কেউ খুলতে পারবে না, কারণ এটা একটা নির্দিষ্ট একটা পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে কিন্তু আপনি লক করে রাখতে পারবেন খুব সুন্দর করে। এই যে দেখেন আমি টাকাগুলো দিচ্ছি, সে খুব সুন্দর করে নিয়ে যাচ্ছে টাকাগুলি, মানে খুব ইন্টারেস্টিং, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর করে দিলাম, নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা এবার টাকা সহ দিবেন? এটা হ্যাঁ টাকা সহ যদি চান টাকা সহ দিয়ে দিব, টাকাটা আমরা অ্যাড করে দিব, ঠিক আছে? এই যে আমি টান দিলাম, খুলছে না, ঠিক আছে? এই যে লক খুলছে না, ঠিক আছে? এখানে আমি পাসওয়ার্ডটা যদি দেই 4টা 0 1 2 3 4, আপনারা পরবর্তীতে চাইলে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এখন কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে? ভিতরে কিন্তু টাকাগুলো, এবং এই সাইড দিয়ে হচ্ছে কি আপনারা টাকা জমাবেন আর উপর দিয়ে কয়েন জমাবেন, ঠিক আছে? এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস, নতুন আসছে, প্রাইসও খুব রিজনেবল, মাত্র 1250 টাকা। তারপর আরেকটা জিনিস দেখাবো, এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস। এটা হচ্ছে 1 থেকে 3 বছর বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে, এবং বাচ্চার বাবাও যদি চায় এটার মধ্যে বসতে পারবে, অনেক লোড নিতে পারে, ঠিক আছে? এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস। জাম্পিং ঘোড়া, জাম্পিং কাউ, জাম্পিং গাদা, সবকটা ক্যারেক্টারই আছে, এবং খুব সুন্দর একটা মিউজিক আছে এটাতে, ঠিক আছে? এটা বাচ্চারা খুব এনজয় করে, এটার মধ্যে বসে লাফায় লাফায় সে চলে যেতে পারবে, ঠিক আছে? প্রাইসটা খুব মানে রিজনেবলের মধ্যে, মাত্র 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা এর মধ্যে বসে টেলিভিশন দেখতে পারবে, খেতে পারবে, বাবা দুজনে ইউজ করতে পারবে, ঠিক আছে? যেমন আমি এটা বসে দেখাইলাম, ঠিক আছে? খুব চমৎকার। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার একটা র্যাম্বো। এটা বড় থেকে ছোট বাচ্চা সবকটা খুলবে, একটা একটা করে বসায় বসায় ওইটা সিরিয়াল মেনটেন করে সাজাবে, প্লাস কালারগুলো শিখতে পারবে। আর এগুলো সব নষ্ট হবে না, পানি টানিতে ভাসবে, গোসলের সময় এগুলো কাজে লাগে। তো এটার প্রাইস হচ্ছে 650 টাকা মাত্র। 650 টাকা। তারপরে আরেকটা জিনিস দেখাবো, এগুলো হচ্ছে এডুকেশনাল কিছু আইটেম, সময় শর্ট, আমি অল্পের মধ্যে দেখাই দিচ্ছি। আরো অনেক হিউজ পরিমাণ খেলনা আছে, যার যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে শেপ, হ্যাঁ বিভিন্ন ধরনের শেপস এটার ভিতরে রাখা আছে, এগুলো কোনটা কোন সাইড দিয়ে পড়বে এটা ফেলতে পারবে বাচ্চা। হ্যাঁ এটা 350 টাকা, এবং এগুলো পাট পাট করে খোলা যায়, ঠিক আছে? এরকম খোলা যায়, ঠিক আছে? এবং পুরো ফ্লোরিং করতে পারবেন। এটার মধ্যে একটা আছে প্লাস্টিক, আরেকটা আছে হচ্ছে কাঠের। যারা উডেন চাই কাঠের, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সুতা সিস্টেম, চাকা আছে নিচে, টেনে চালাতে পারবে, প্লাস শেপসগুলো কোনটা চিনবে, কালা শিখতে হবে, আবার শেপগুলো ফেলতেও পারবে। এটা হচ্ছে 850 টাকা। 850 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে দেখাবো হচ্ছে আপনার র্যাম্বো একটা, প্লাস হচ্ছে কি আপনার যে এক জায়গা থেকে এক জায়গায় বাচ্চারা নিয়ে যেতে পারবে। এটা মেন্টালি একটু হইলো, মানে সে একটু ব্রেন খাটাইলো, ঘুরায় ঘুরায় নিল। এটাও উডেন, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 850। আচ্ছা তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের একটা জিনিস। ওকে। এটাও বাচ্চারা ওই যে বড় থেকে ছোট মিলাবে, কালা শিখতে পারবে, আর খুব ভালো মানের, ঠিক আছে? কোয়ালিটির দিক থেকে খুবই ভালো, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। 500 টাকা। এগুলো সম্পূর্ণ উডেন টয়, ঠিক আছে? তারপর আরেকটা মজার জিনিস আছে, এগুলা বাচ্চারা কোথায় খেলবে, যদি চান আপনার বাসার মধ্যে একটা ম্যাট নিতে, 4টা শীট আছে এটার মধ্যে, এটাও যদি বিছায় দেন পুরো একটা মাদুরের মতো হবে, এবং এটা সফট, উপর থেকে বাচ্চা লাফ দিয়ে পড়লেও ব্যথা পাবে না, মানে একদমই সফট, আর কোয়ালিটি খুবই ভালো। 5-10 বছর এটা নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ, পানি লাগলেও কোনো সমস্যা হবে না। এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটা ফ্লোর ম্যাট বলি আমরা, ঠিক আছে? বাচ্চারা বসে খেলার জন্য 4টা থাকবে না, ফ্লোর ম্যাট। হ্যাঁ এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, যারা নিতে চাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবে, মাত্র 1200 টাকা। ওকে তানভীর ভাই, বেশ কিছু খেলনা আইটেম দেখলাম, অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর খেলনা আইটেম দেখলাম। যারা আমরা তো খেলনা আইটেম নিবি বা খেলনা আইটেমগুলো নিবে, তারা কিভাবে ঢাকার শপে আপনার শপ থেকে আসে নিতে পারে? আচ্ছা ঢাকার বাইরে থেকে যারা নেবেন অথবা প্রবাস থেকে যারা নেবেন, আমাদের ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের কাছ থেকে হোম সার্ভিস পাবেন। আর যারা শপে এসে নিতে চান তারা তো অবশ্যই শপে আসবেন, আর না আসতে পারলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এছাড়াও আপনার এগুলি ছাড়াও যা অন্য আইটেমও যদি লাগে, অন্য সব ধরনের আমাদের কাছে খেলনা আইটেম পাবেন। মেয়েদের অনেক হিউজ পরিমাণ খেলনা, রিমোট কন্ট্রোলের মধ্যে ভালো গাড়ি, তারপর হচ্ছে ভালো লেগোর কোয়ালিটি, অনেক ধরনের লেগো আছে। তো আপনাদের বাচ্চাদের জন্য যার যেরকম প্রয়োজন সব ধরনের খেলনা কালেকশনই কিন্তু আমাদের জুনিয়র পার্কে এখানে পাবেন। আর ইউটিউবে আপনার জুনিয়র পার্ক থেকে সার্চ দিলে আমাদের অনেক ভিডিও পাবেন খেলনার, তো আশা করি আপনারা সেগুলো দেখবেন। শোরুমের ঠিকানাটা বলে দেন। হ্যাঁ শোরুমের ঠিকানাটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, জুনিয়র পার্ক 1/37 নম্বর শপ। আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।